আমি পর্যন্ত 6.5 লাখ টাকার ছাগল বিক্রি করছি। যেমন কোরবানিদের আগে একটা ছাগল বিক্রি করছি আর কি 70,000 টাকা। তোতাপুরি ছাগলের মুখের গঠন তোতা পাখির মুখের মতো, যে কারণে এ ছাগলের নাম হয়েছে তোতামুখী বা তোতাপুরি ছাগল। এ ছাগলের কান লম্বা আকৃতির হয় এবং দৈহিক গঠন দেশীয় যে কোনো জাতের চেয়ে অনেক বড় আকৃতির এবং ওজনও অনেক বেশি হয়। বছরে 2 বার অর্থাৎ 6 মাস পর পর এ ছাগল বাচ্চা দেয়। ছাগলের গায়ের রং বিভিন্ন রকম হয়ে থাকে। তোতাপুরি বা তোতামুখী হলো একটি উন্নত জাতের ছাগল। এই জাতের ছাগলের ওজন 80 থেকে 100 কেজি হয়ে থাকে। মানুষ তোতাপুরি ছাগলের প্রতি একটু বেশি আগ্রহী, কারণ এরা দেখতে অন্যান্য জাতের ছাগলের চাইতে অনেকটাই আকর্ষণীয়। তোতাপুরি ছাগল পালন করা তেমন কষ্টের কাজ নয়। এছাড়া এ ছাগলের তেমন একটা রোগ হয় না। তো আমরা যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আমি জেনেছি যে এগুলোর নাম তোতাপুরি ক্রস। তো এই তোতাপুরি ক্রস ছাগল কিভাবে পালন করতে হয় এবং এই ছাগলে কতটুকু লাভবান হওয়া যায়, এই ছাগল পালনের সমস্ত এবং এই ছাগল পালনের বিস্তারিত জানার জন্য কিন্তু আজ এসেছি এই খামারে। আমি আজ কথা বলবো এই খামারে যিনি পরিচালক তার সাথে। তোতাপুরি ছাগল দেখতে সুন্দর, আকারে বড় ও ওজনে বেশি হওয়ার কারণে বাজার দর অনেক ভালো পাওয়া যায়, যে কারণে তোতাপুরি ছাগল পালন করতে মানুষ আগ্রহী হয়ে পড়ছে। আমি আসলে জানতে চাচ্ছিলাম আজকে যে এই খামার সম্পর্কে আর কি, যদি আমাকে একটু এই খামার সম্পর্কে বিস্তারিত বলতেন। আসলে এটা আমি প্রথমে শখের বসে 2টা ছাগল দিয়ে শুরু করি আর কি। 2টা ছাগল দিয়ে শুরু করার পর ওই আস্তে আস্তে ওগুলো নিজে এখন প্রোডাকশন হয়েছে আমার। 2টার থেকে সর্বমোট লাস্ট 33টা হয়েছিল, এখন বিক্রি করছি অনেকগুলো, এখন এই 14-15টা আছে। এটা আসলে শখের থেকে আর কি, এই শখের থেকে আস্তে আস্তে এই খামার পর্যায়ে চলে যাওয়া আর কি। তো আপনার কতদিন হলো এই খামার করেছেন? এটা আমি 3.5 বছর 4 বছর হইলো আর কি। কেমন মুনাফা পাচ্ছেন কেমন? মুনাফা বলতে হইলো আসলে এটা খামার ভালো মুনাফা আছে, কিন্তু আমি আবার ওদের এক্সেস খাবার খাওয়াই। তো যদি কেউ ওই মানে শুধু কাঁচা ঘাস লতা পাতা এগুলো দিয়ে করতে পারে তাহলে ভালো একটা প্রফিটেবল আমি বলবো এটা। আমারও মোটামুটি আমি পর্যন্ত 6.5 লাখ টাকার ছাগল বিক্রি করছি আর কি। ওই প্রথমে 2টা দিয়ে শুরু করছিলাম, এই বিক্রি করতে করতে আর কি 6.5 লক্ষ টাকা বিক্রি করছি। এখনও আছে আর কি, আবার নতুন এগুলোর বাচ্চা হবে সবগুলোর। ওই একটা ওই ঘরে 4টা বাচ্চা হয়েছে। আপনার এই ছাগলের মানে জাতের নাম কি? এটা আসলে তোতাপুরি ক্রস আর কি। কোন দেশি এগুলো? এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান তোতাপুরি ক্রস। ক্রস। কিছু ছাগল ছিল আমার কাছে তোতাপুরির একদম 90%, ওগুলো বাচ্চা বিক্রি করে ফেলছি সব। তোতাপুরি ছাগল পালন করার আলাদা কোনো নিয়ম নেই। সাধারণ ছাগল যেভাবে পালন করা হয় সেভাবেই এ ছাগল পালন করতে হয়। তোতাপুরি ছাগলের দাম বয়স ও আকার আকৃতির উপর নির্ভর করে। 3 থেকে 4 মাসের একটি বাচ্চা তোতাপুরি ছাগল এর দাম 10 থেকে 25,000 টাকা এবং পূর্ণবয়স্ক একটি তোতাপুরি ছাগলের দাম 60 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তোতাপুরি জাতের ছাগল সবচেয়ে বড় জাতগুলোর মধ্যে একটি। ছাগলের এই জাতের বেশিরভাগই ভারতের রাজস্থানে পালন করা হয়, তবে ভারতের পাশাপাশি বাংলাদেশেও তোতাপুরি ছাগলের ব্যাপক চাহিদা রয়েছে।
তোতাপুরি ছাগল দেখতে সুন্দর, আকারে বড় ও ওজনে বেশি হওয়ার কারণে বাজার দর অনেক ভালো পাওয়া যায়, যে কারণে তোতাপুরি ছাগল পালন করতে মানুষ আগ্রহী হয়ে পড়েছে। অধিক লাভের কথা চিন্তা করে হুটহাট সিদ্ধান্ত নিয়ে খামার শুরু করা সফলতার চাইতে ব্যর্থতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ছাগল কিংবা গরু যে খামারই হোক, স্থানীয় ভেটেরিনারি চিকিৎসকদের পরামর্শ নিয়ে এবং অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে শুরু করাই অত্যন্ত জরুরি। এই যে আমি যে ছাগলটা দেখতেছি, এটার ওয়েট কতটুকু হতে পারে? এটা লাইফ ওয়েট আপনার এখন 55-60 কেজি আছে। 55 থেকে 60 কেজি না? হ্যাঁ। আর আপনার বাজার মূল্য কেমন হতে পারে? বাজার মূল্য এগুলো তো আসলে ওই এমনি দেশি ছাগলের মতো তো বাজার মূল্য হয় না। আমি যেমন কোরবানিদের আগে একটা ছাগল বিক্রি করছি আর কি 70,000 টাকা। একটা 70,000 টাকা। 70,000 টাকা। ওইটার ওয়েট কেমন ছিল? ওইটার ওয়েট ছিল 85 কেজি, 80 থেকে 85 কেজি। 80 থেকে 85 কেজি ছিল। আপনি লাইফ 70,000 টাকা 70,000 বিক্রি করছেন। ওই যে ওইটার বাচ্চা হয়েছে 4টা, ওগুলো আবার আলাদা জায়গায়, বাচ্চা হইলে আলাদা জায়গায় রাখতে হয়, তো ওই ঘরে আলাদা জায়গায় রাখছি। তা না হইলে আবার ওই এগুলো কি করে ফেলায়, পায়ে পাড়ায় আপনি মারা করা যায়। এই সময় মতো কৃমির ডোজ করতে হবে, ভ্যাকসিনগুলো করতে হবে, নিয়মিত ভ্যাকসিন করতে হবে। আর পরিচর্যাটা হলো মেইন ছাগল খামারে পরিচর্যা। আর সবসময় ওই ডাক্তারদের সাথে, পশু ডাক্তারের সাথে একটা সম্পর্ক রাখা, জেলা ভেটেরিনারি মানে জেলা পশু সম্পদ অফিসে যোগাযোগ রাখা, থানা পশু সম্পদ অফিসে যোগাযোগ রাখা, এই সবার সাথে মিলে আর কি সব কিছুর সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করে এই খামারগুলো করতে হয়। মানে অভিজ্ঞতা না থাকলে একটু সমস্যা আর কি। আগামীতে যারা এই খামার ব্যবসায় আসবে তাদের জন্য যদি আপনি কোনো পরামর্শ দিতেন? তাদের জন্য পরামর্শ দিতে হইল, যদি মনে করেন কেউ এই খামার শখের বসে শুরু করে, সেক্ষেত্রে আমি তাদের সাজেশন দিব, প্রথম অবস্থায় সে অত বড় করে ইনভেস্টমেন্ট করার কোনো প্রয়োজন নাই। প্রথম অবস্থায় সে 2-4টা দিয়ে শুরু করলো, 2-4টার এই যত্ন নিয়ে পরবর্তী সে নিজেই বুঝতে পারবে যে আমার এখন কোন পদক্ষেপে যেতে হবে, আমি বড় আকারে যাব না এইভাবে এখান থেকেই উঠবো, এটা সে তখন নিজেই বুঝতে পারবে আর কি। কিন্তু হুট করে একজনে বললে এত লাভ, অত লাভ, অত লাভ, ওই 15 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করে পরে করতে পারলো না, একটা ক্ষতির ভিত্তি পড়ে গেল। কিন্তু প্রথম অবস্থায় অল্প কিছু পুঁজি দিয়ে সে শুরু করলো, আস্তে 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 লিফটের মতো হুট করে উঠবো লাভ নাই, সিঁড়ি বয়ে উঠবে আস্তে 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 আস্তে, তাহলে সে সফলতার মুখ দেখবে। তো এই খামার করার আগে তার কি কি বিষয়ের উপরে দক্ষতা থাকা দরকার? তার এই খামার করার প্রথমে তার একটা মানে বাসস্থান, ছাগলের যেটা মেইন দরকার, বাসস্থানটা পরিষ্কার করে মানে ঘরটা ভালো করে করতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা একটা জায়গা থাকতে হবে, এবং ঘরটা তুলতে হবে আপনার উত্তর দক্ষিণ, মানে পাতালে থাকবে মানে লম্বা থাকবে উত্তর দক্ষিণ, যাতে দক্ষিণের বাতাস সবসময় ভিতর দিয়ে আসে। এইটা হলো প্রথম। তারপর তার ভালো জাত দেখে তার ছাগল চুজ করতে হবে, যে এই ছাগলটা ভালো। হাট বাজার থেকে ছাগল কিনলে সাধারণত একটু সমস্যা, ভ্যাকসিন করা থাকে না, বিভিন্ন রোগবালাই থাকে। এর জন্য যদি কেউ করতে চায় আর কি, যে কোনো খামার থেকে, প্রথমে খামার থেকে ছাগল নিলে সে একটা ভালো পাবে কি, খামারে ভ্যাকসিন করা থাকে, কৃমি ডোজ করা থাকে, সেক্ষেত্রে সে করতে পারবে আর কি। মানে এই প্রবলেমগুলো, যে মেজর প্রবলেমগুলো আসে সেগুলো আসবে না। কিন্তু হাট বাজারটা কিনলে বিভিন্ন রোগবালাই বিভিন্ন কিছু থাকে, তো এর জন্যে আমি সাজেশন দিব যে যে কোনো খামার থেকে 2-4টা দিয়ে সে সামনের দিকে আগাইতে চেষ্টা করবে। হয়তো আমি সকালে নিজেই কাজ করি, এটা একটা ফিলিংস আলাদা, নিজে কাজ করা, ছাগলটা খাওয়ানো টাওয়ানো, এটা মানে অন্যরকম একটা আনন্দ আর কি। ওই সকালে কাজগুলো আমি নিজেই করি আর কি। দুপুরে আমার একজন লোক আসে, দুপুরে উনি করে, আমিও সাথে করি। যে দোকান করতে হয়, যদি দোকান না করতে হতো তাহলে আমি এটা বড় আকারে করতাম আর কি, অনেক বড় আকারে করতাম। আপনি যতটুকু পরিসরে করেছেন এতে কি আপনি লাভবান? হ্যাঁ, ইনশাল্লাহ আমি লাভবান।
তোতাপুরি ছাগলের কৃমি ও সর্দি ছাড়া অন্য কোনো রোগ তেমন একটা হয় না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার দরুন প্রতিষেধক দিয়ে দিলেই সহজেই সুস্থ হয়ে যায় এবং ঝুঁকি মুক্ত হয়ে যায়। তোতাপুরি ছাগলের খাবার খুবই সহজলভ্য। এ ছাগল সাধারণত ঘাস, বিভিন্ন গাছের পাতা, দানাদার খাদ্য, বুট, ডাবরি, ছোলার ভুসি, গমের ভুসি, চালের কুড়া, ভাতের মাড় খেয়ে থাকে। এই ছাগলগুলো খাবারের ভিতরে ঘাস খায়, এই কাঁঠালের পাতা বা বিভিন্ন গাছের পাতা, লতা পাতা, ঘাস। আর আমি রেডি ফিটের ভিতরে আপনি মনে করেন ডারবির চোচা, সোলার চোচা, ভুসি, আর আপনার এক ধরনের খড় পাওয়া যায় কাটা, জিরো সাইজ কাটা, ওগুলো এগুলো একটা কম্বাইন মিক্সিং করে ওইটা একবেলা খাবার দিই, আর দুই বেলায় কাঁচা ঘাস খায় আর কি। আর এই খামারের যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে একটু বলবেন। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো প্রথম শর্ত। আপনার এই খামার নিয়মিত পরিষ্কার পরিচর্যা রাখতে হবে এবং প্রতিদিন ঘর আপনার 2-3 বার পরিষ্কার রাখতে হবে, যাতে ছাগলের গায়ে আপনার মলমূত্র না লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। ছাগলের প্রস্রাব করার সাথে সাথে যেন প্রস্রাব সেটা নিচে একটু বালো বালো মাটি থাকলে আর কি ভালো হয়, যাতে সেটা চুষে নিয়ে যায়। জীবাণুনাশক আছে, জীবাণুনাশক নিয়মিত স্প্রে করা। এটা আমার খুব প্রিয় ছাগল। এটা ওর এখনো নামটা রাখি নাই আমি। সব ছাগলের নাম আছে আমার, ওর নামটা এখনো রাখি নাই। আমার খুব পছন্দের এবং আমার খুব ভক্ত, আমিও আর খুব ভক্ত নাকি। এটা বয়স কত হয়েছে? এটা বয়স 3 মাস। এটা অনেকে নিতে চাইছে কেনার জন্য, এটা আসলে আমি বিক্রি করার চিন্তা ভাবনা নাই আর কি। তাই না? হ্যাঁ। আমি কিন্তু আজকে এই খামারির সাথে কথা বলে জানতে পারলাম এই খামার সম্পর্কে এবং এই খামারের যে ছাগল, এই ছাগল কিভাবে পালন করতে হয় তার আদি অন্ত। তো আমরা তার কাছ থেকে এও জানতে পারলাম যে অবশ্যই একটি খামার করতে গেলে অভিজ্ঞতা এবং এ সম্পর্কে প্রয়োজনীয় সমস্ত কিছুই জেনে নেওয়া আবশ্যক। আমরা ছাগল কিংবা গরুর খামার করতে গেলে যেন অবশ্যই ভেটেরিনারি যে চিকিৎসা বা চিকিৎসক আছেন, আমাদের সেই ভেটেরিনারি চিকিৎসকদের সাথে অবশ্যই এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু আমাদের এই ছাগলের খামার করা জরুরি।